আমায় একদম পুশ আপ মারতে বারণ করেছে, একদমই না, 3 মাস একদম পুশ আপ মারতে আমাকে বারণ করেছে। 9, 10 and the bacon I'm cooking is well, so it's been 6 weeks man যে আমার এই ইনজুরিটা হয়েছে। অ্যান্ড হ্যাঁ, আই হ্যাভ স্টার্টেড ওয়ার্কিং আউট, মানে আমাকে ডাক্তার পুরোপুরি বারণ করেছে 3 মাস এক্সারসাইজ না করতে। আমি তোমাদের আগের ব্লগটাতেও বলেছি, বাট ইউ নো হোয়াট, আমায় একদম পুশ আপ মারতে বারণ করেছে, একদমই না, 3 মাস একদম পুশ আপ মারতে আমাকে বারণ করেছে। বাট চলো এখনই 10টা মেরে নি। ফাক ফাক ফাক, ভাগ্যি সেই মাইকটা পড়ে আছি ভাই। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ও ভাই হাবিয়ে গেলাম, আরও 10টা হবে নাকি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ভাই হাবিয়ে গেলাম, ফাক। অ্যান্ড ভাই এটা আমি কোনো রকমভাবে আমার ডক্টরকে ডিসরেসপেক্ট করবো বলে করিনি। আই জাস্ট ডিড ইট কজ আই জাস্ট ওয়ান্টেড টু ডু ইট। আমি মানে এটা আমি প্রথমবার করিনি, 2-3-4 দিন আগে থেকে করছি। আই মিন 20টা হয়তো মারিনি, মারিয়া মেরেছি ভাই। আমি জানি আমার ডক্টর আমার ভিডিওটা দেখছে, কারণ প্রথম দিনই আমি বলেছিলাম আমি ভিডিওস বানাই। তো আই এম সরি বাট ইউ নো আই হ্যাভ টোল্ড ইউ, আমি জানি আমার ডক্টর যা বলেছে আমার ভালোর জন্যই বলেছে। বাট জাস্ট ওয়ার্কআউট আমাকে মেন্টালি হ্যাপি করে, অ্যান্ড দ্যাটস ইট। এই জন্যই আমি করেছি। ভাই ওয়েদার ইজ জাস্ট লুক অ্যাট দিস ম্যান, ওয়েদার ক্রেজি। হালকা সূর্য উঠছে, which I can show you actually. This looks beautiful. তো আমার কথাবার্তা শুনে হয়তো ফিল করতে পারছো যে আই অ্যাম কোয়াইট লো। আজকে না, আমি আগের উইক থেকেই একটু না অনেকটাই লো। বাট হ্যাঁ, আমি চেষ্টা করছি যে আমার এনার্জি ফিরে পাওয়ার। মানে এটা নট বিকজ অফ এনিথিং, জাস্ট ইন মাই মাইন্ড। নট খাওয়ার দাওয়ার সব ওকে, খাওয়ার দাওয়ার ওয়ার্কআউট সব ওকে, বাট ইটস ইন মাই মাইন্ড। জানি না আমার বয়সের জন্য হয়তো, বাট আই এম ট্রাইং টু প্রসেস এভরিথিং প্রপারলি। অ্যান্ড হ্যাঁ, ট্রেন যাচ্ছে, তার আওয়াজ হয়তো পাবে তোমরা। অ্যান্ড নতুন মাইকটা কেমন কাজ করছে আমাকে কমেন্টে জানাও। আমি বলতে যাচ্ছিলাম ডেসক্রিপশানে জানাও। পুরো ঘেমে টেমে যাবো এখন, স্নান করবো, খাবো, দেখি কালকে তাহলে একেবারে রেকর্ড করবো মাঠে গিয়ে। হ্যাঁ ভাই, আমি জানি না আমি কেন আমি আজকাল একটু অকওয়ার্ড হয়ে গেছি ভাই। হ্যাঁ, আমার কনফিডেন্স লেভেল একটু লো, এতদিন ধরে আমি একটু ভালনারেবল আছি বলে হয়তো। তো হ্যাঁ, অনেক বকলাম ভাই, 5 মিনিট ধরে বকলাম। তো আপাতত হ্যাঁ, আমি আর বকবো না। আমি জাস্ট এখন নিচে যাব, স্নান করব, খাবো, তারপর লাইফে কিছু হলে ভাই নিশ্চয়ই দেখাবো তোমাদের। তো ভাই ফাইনালি অনেক দিন পর আমি বয়েজ ওয়েব সিরিজটা দেখা স্টার্ট করলাম। ফার্স্ট এপিসোড জাস্ট কমপ্লিটেড, অ্যান্ড এখন আমার মনে হচ্ছে সেকেন্ডটা দেখি। বাট তার আগে আমি জাস্ট তোমাদের কয়েকটা কথা বলে দেবো। আমি আগের উইকের যে ব্লগটা, সেটা কিছু কপিরাইট রিজনসের জন্য আপলোড করতে পারিনি, সেটা তোমাদের বলা হয়নি। হ্যাঁ, ওর মধ্যে আমি বেকন বানিয়েছিলাম, বেকন কুক করেছিলাম। তো ওই পার্টটা একদম ঠিকঠাক আছে, ওই পার্টটা তোমরা দেখে নিতে পারো এখন। মানে এখন আমি এটার পরেই দিয়ে দেবো। তো তোমরা ওই পার্টটা দেখো, অ্যান্ড আমি সেকেন্ড এপিসোডটা দেখি ভাই। ওকে, অ্যান্ড দি বেকন আই এম কুকিং ইজ দিস। ওকে, ভিডিও বানাতে গিয়ে জ্বালাতে চাই না ভাই। ও ফাক, হোলি ফাক। ওকে, নাও ইটস গুড। I think it's done. It's done. Oh gosh, done নি বাবু। It's done bro. এটা সরিয়ে নি ভাই নাহলে। তো ভাই হ্যাঁ, আপাতত এই আরও কয়েকটা কুক করে নিই, তারপর আমাকে স্ক্র্যাম্বলড এগও বানাতে হবে। আই ডোন্ট নো ভাই আমি এতক্ষণ রান্নাঘরের লাইটটা কেন জ্বালাইনি, বাট আপাতত এই 3টে কুক করেছি আমি ওটা হালকা ঠান্ডা হতে দিচ্ছি। আই ডোন্ট নো ওয়াই, বাট হ্যাঁ, আপাতত আরও কয়েকটা কুক করবো, তারপর স্ক্র্যাম্বলড এগ বানাবো। তো একেবারে খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি। অ্যান্ড ম্যান, আওয়াজটা শুনতে পাচ্ছ ভাই? আমি খাওয়ার আগেই শেষ করে দেবো মনে হচ্ছে, করতেই শেষ করে দেবো ভাই। লুক অ্যাট দিস ম্যান, লুক অ্যাট দিস।
থার্ড লট ডান। তো ফাইনালি ফুড রেডি, এই যে দেখতেই পাচ্ছ। তো এখানে আছে বেকন, যেটা তোমাদের সামনে বানালাম, স্ক্র্যাম্বলড এগ অ্যান্ড রাইস। ভাই বেকন, দিস ইজ গড লেভেল ব্রো। গর্ডন র্যামজির একটা ভিডিও দেখছিলাম বুঝলে, তো তার মধ্যে স্ক্র্যাম্বলড এগের রেসিপিটা দেখলাম ভাই। কাল থেকে খাচ্ছি ভাই, মারাত্মক। ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ট্রাই করে দেখতে পারো ভাই, মারাত্মক। তোকে ভাই এই মিলটা ফিনিশ করে আমি যাবো স্নান করতে, তারপরে জানি না আমি তোমাদের কী দেখাবো, বাট হ্যাঁ আপাতত এই যে আমার খাবার আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর এটাকে আমি যাবো স্নান করতে। তো হ্যাঁ আপাতত এইটুকুই। A few moments later. কি পরিমাণে বৃষ্টি হচ্ছে একবার দেখো। আমি জানি না তোমরা অডিও কেমন পাচ্ছ, বাট একটু বাইরে গেছিলাম আর জামা ফামা দেখো একদম ভিজে গেছে বাড়ি ফিরতে গিয়ে, মানে আচমকা ভাই এত জোর বৃষ্টি চালু হয়ে গেল। তো আই হোপ তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। আজকে এইটুকুই ভিডিওটা আমি রাখছি, কারণ আর কিছু দেখানোর নেই আমার কাছে। আজকে এই সানডে অ্যান্ড ভাই অবস্থা দেখছো, এখন আমি এটা রেকর্ড করে এডিট করব, ব্যাস। হ্যাঁ আজকে ভিডিওটা এইটুকুই। আই হোপ তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিতে পারো। অ্যান্ড এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো ভাই, করে দাও ভাই। এতক্ষণ এতটা ভিডিও দেখে ফেলেছো মানে ভিডিওটা নিশ্চয়ই ভালোই লেগেছে। তো হ্যাঁ, দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো থ্যাংকস ফর ওয়াচিং।